ছেলের চেয়ে ছেলের গু বাড়ি, অর্থ মূল বিষয়ের চেয়ে আনুষঙ্গিক ব্যাপার অধিকতর কঠিন বা ব্যয়সাপেক্ষ হলে এ প্রবাদ ব্যবহার করা হয়। ছেলে নষ্ট হাটে, বউ নষ্ট ঘাটে, অর্থ ছেলে হাটে বাজারে গিয়ে নানা রূপ দেখে শুনে দুষ্ট ভাব লাভ করে, আর বউ ঘাটে নানা রূপ লোকের সাথে কথা বলে অনেক রকম দুষ্টামি শিখে। ছুচুর গু পর্বত, অর্থ ছোটকে বড় করে তোলা। জগৎ জুড়ে জাল ফেলেছে, পালিয়ে বাজবি কোথা, অর্থ মৃত্যুর হাত থেকে কেউ রক্ষা পাবে না। জল খেয়ে জলের বিচার, অর্থ কাজ করার আগে তার দোষগুণ বিবেচনা করতে হবে। জল খেয়ে জল ভালো না মন্দ বিবেচনা করে লাভ নেই। জল দিয়ে জল বার করা, অর্থ শত্রুকে দিয়ে শত্রুর গুপ্ত মন্ত্রণা জানতে হয়। তেলে জলে মিশ খায় না, অর্থ অসম প্রকৃতির বস্তুর মিশ্রণ সম্ভবপর নয়। জলে বাস করে কুমিরের সাথে বিবাদ, অর্থ যার অধীনে থাকতে হয় তার সাথে বিবাদ করলে চলে না। জলের আলপনা ক্ষণস্থায়ী বস্তু। জলের কুমির ডাঙা এলো, অর্থ অপ্রত্যাশিত বিপদ। যাকের কই যাকে যায়, অর্থ সমপ্রকৃতির লোকেরা একত্র থাকতে ভালোবাসে। ঝিকে মেরে বউকে শেখানো, অর্থ কন্যাকে শাসন করে বউকে শিক্ষাদান, ইঙ্গিতে কার্য সাধন। ঠক বাঁচতে গা উজার, অর্থ সকলেই এক দলের। ঠাকুর গড়ে কে, না আমি তো কলা খাই না, অর্থ অন্য কথায় উত্তর দিতে গিয়ে নিজের দুষ্ট মনোভাব প্রকাশ করে ফেললে এই প্রবাদ ব্যবহার করা হয়। ঠুটু জগন্নাথ, যে শুধু মুখে বলে কাজ করে না। আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।